কবিতা বৃষ্টিতে রিক্সা ভ্রমণ, কবি নীলিমা শামীম। আজ ভাবলাম ঝুম বৃষ্টি হবে, চোখ ধোয়া জলে শহর ভাসবে, রিক্সার হুড তুলে হাতে হাত রবে, দুজনার প্রেমালাপ স্পর্শে অনুভবে, উল্লাসিত বিনোদন মনোহর রূপ সৃষ্টি, উফ উফ মুগ্ধ ছোঁয়াতে শিহরিত বৃষ্টি, বিমুগ্ধ বর্ষণে কনকনে শীত, বিহল্লিত স্নিগ্ধ ছোঁয়ায় নিঃশব্দ প্রফুল্ল আনন্দিত, বিদ্যুৎ চমকালে চোখ বন্ধে ঝাঁপিয়ে পড়ে তোমার বুকে নিজেকে লুকাতাম আছেড়ে, তুমি নীরবে বুকবুতাম খুলে উষ্ণ স্পর্শে আমায় বিচলিত করো আলিঙ্গন বিকর্ষে। রিক্সার হুটের ভেতরে আর চোখে চালক দেখবে আকর্ষণ, কি আমাদের সেই পালক, মুখটা ঢুকিয়ে আমি রইব বুকের ভেতরে, বুকেই উঠবে জ্বলে অপার্থিব আলোয় ভরে, পা দুখানি থরতর কাঁপুনি সামলাতে বিভোর ব্যাকুলতায় রইবে যে মুক্ত আখির পরে, উদ্ভাসিত হবে বিমোহিত এক রমণীর অধর। রিক্সায় হুট ফেলে ভিজে চৌচুর আমরা রক্তচক্ষু, ঠোঁট দোকানি দুঃশ্য মনোহর অধরা অঙ্গ ভেজা, শরীর বেয়ে নামে জলের পারদ, বৃষ্টি বিলাস বৃষ্টি স্নাত চরম চর্যাপদ, বৃষ্টির জলে দুজন অগ্নিশিকার আবরণে ভিজেই সর্বহারা অস্তিত্ব খুঁজে, বিবরণে জবাবহীন নিমজ্জিত আখির লজ্জা আজিকা, ভেজা অঙ্গে শিহরিত কৃষ্ণ রাধিকা, আমার শহর বৃষ্টিস্নাত। আজি শকুন্তলায় সারা শরীরে ধারাবহে বৃষ্টিস্নাত, বাহালায় শান্তির প্রশান্ত খুঁজিতে রিক্সা বহন করে সারাদিন জলে জলের খেলা, অঙ্গ অন্তরতরে কিছু দূর পর রিক্সার ন্যাকাপ পড়ালাম জবে, দেহ তনু মন বেসামাল হলো জানে শুধু রবে।